আমি তোমায় ভালোবাসি। কথা কথা কোটি কোটি মানুষের দীর্ঘ ব্যবহারে আজ বড় বেশি একঘেয়ে হয়ে গেছে, তাই আমি তোমাকে বললাম, দেখো পৃথিবীটা কেমন স্বর্গের মতো লাগছে। অমনি তুমি ঘুরু বাকিয়ে বললে, তাই নাকি, তুমি স্বর্গও দেখেছো তাহলে। এতটুকু অপ্রস্তুত না হয়েই আমি বললাম, আগে দেখিনি, এই এখন দেখছি। তুমি মুখ ফিরিয়ে নিয়ে বললে, তবে তো তুমি মৃত, আমার হৃদয়ের এত সৌরভ তাহলে তুমি জানবে কি করে। আমি তোমার হাতের উপর আমার হাত রেখে বললাম, আমরা তো অমর, আমাদের যে মৃত্যু নেই। এক ঝটকায় হাতটা সরিয়ে নিয়ে তুমি বললে, যত সব পাগলের প্রলাপ। তারপর হন্তদন্ত বেরিয়ে গেলে ঘর থেকে, যেন এখনই তোমার কোনো জরুরি কাজের কথা মনে পড়ে গেল। জানলার দোল খাওয়া পর্দা ডিঙিয়ে এক ফালি হলুদ রোদ তখনও তোমার চলে যাওয়ার দিকে চেয়ে থেকে থেকে কাঁপছে কাঁপছে। আমার দীর্ঘ অসুস্থতার শয্যার পাশে আর কাউকে না, শুধু তোমাকেই দেখতে পেলাম। ভোরের গন্ধ মাখা এক ঝাঁক তাজা হাওয়া নিয়ে তুমি এলে, বারবার তুমি শুধু এলে, আমার ভালো থাকা দেখতে তুমি এলে, আমার ভালো রাখতে তুমি এলে। তুমি চলে গেলে দুদিকে, একদিকে রোদ ঝলমলে সবুজ এক প্রান্তর, বিচিত্র কত মানুষ সেখানে খেলা করছে, অন্যদিকে আলোর ঐশ্বর্যে ভরা এক সমুদ্র, আলোর ফেনা, আলোর স্রোত, আলোয় ভরা দিগন্ত। আমিও দুদিকেই যেতে পারি, আবার আগের মতো খেলতে পারি, ওই রোদ ঝলমলে প্রান্তরে, অথবা ভাসতে পারি আলোর অথই বন্যায়। তবে যেখানেই যাই না কেন, হয় শুধু আলো আলো আর আলো, নয় সুদূর প্রান্তর ভরা ঝলমল রোদ। এত কিছুর সন্ধান আমায় কে দিত, যদি না আমার দীর্ঘ অসুস্থতার শয্যার পাশে এসে তুমি দাঁড়াতে।